ভারতে আগস্টের বর্ষা পরিস্থিতি প্রত্যাশিত খারাপ পরিস্থিতির থেকেও আরও খারাপ হতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ ভারতে 28 আগস্ট পর্যন্ত 32% বৃষ্টিপাতের ঘাটতি লক্ষ্য করা গিয়েছে। মূলত দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে অনেকটাই। দক্ষিণের রাজ্যগুলোতে 1 আগস্ট থেকে 28 আগস্ট অবধি প্রত্যাশিত বৃষ্টিপাতের মাত্র 38% কম বৃষ্টি হয়েছে। গত সপ্তাহে সারা দেশে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়া সত্ত্বেও মধ্য ভারতে বৃষ্টির ঘাটতি রয়েছে। মূলত এই অঞ্চলেই মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের সয়াবিন এবং অড়হর চাষের প্রধান এলাকাগুলো রয়েছে, যা এই সকল ফসলের উৎপাদনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে ভারতের মধ্যভাগে 1 আগস্ট থেকে 21 আগস্ট পর্যন্ত স্বাভাবিকের থেকে 36% বৃষ্টিপাত কম ছিল, যা 1 আগস্ট থেকে 28 আগস্টের মধ্যে 42% ঘাটতিতে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে 21 আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের ঘাটতি ছিল 6%। এই পরিমাণ 1 আগস্ট থেকে 28 অগাস্টের মধ্যে 4% এসে দাঁড়ায়। বৃষ্টিপাতের অভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দক্ষিণ ভারত, যেখানে মাত্র 66.1 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই পরিমাণ দীর্ঘমেয়াদী গড় বৃষ্টিপাত 174.8 মিলিমিটার থেকে 38% কম। কর্ণাটকে 1 আগস্ট থেকে 28 আগস্টের মধ্যে 75% বৃষ্টিপাতের ঘাটতি দেখা গেছে। কেরালায় স্বাভাবিক বৃষ্টিপাতের 31%, তেলেঙ্গানায় 38% এবং অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত হয়।